আমরা যাচ্ছি চেঙ্গা ফলস, কোলাকাম হয়ে চেঙ্গা ফলস এসেছি। আর এখানে নামার সময় এক দাদা এখানে মাজা ফ্রুটি এই সমস্ত নিয়ে বসেছেন। আই হোপ ওনার কাছে আমি এক কাপ চাও পাবো, তো এই চায়ের জন্য অপেক্ষা করছি। আর আমার বর একটা ফ্রুটি নিয়েছে, ওর একটু খিদে পেয়েছে বলে খাচ্ছে, আমিও খাবো। তারপর আমার চেঙ্গা ফলসে নামবো। তো রাস্তাটা কিন্তু খুব সহজ রাস্তা না, আপনাদেরকে কারটা একটা জায়গায় এসে দাঁড় করাবে, সেখান থেকে হেঁটে পুরোটা নামতে হবে। রাস্তাটা বেশিরভাগ মানুষ যাচ্ছে, ওঠার সময় দেখছি বসে পড়ছে, হাঁপাচ্ছে। নামাটা ইজি, যেহেতু নামার রাস্তা, ওঠাটা একটু টাফ আছে। এবার চেঙ্গা ফলসটা দেখাচ্ছি। নিচের দিকে নামছি চেঙ্গা ফলসের দিকে, দুটো লাঠি নিয়ে। have already reached at our destination চেঙ্গাই ফলস। দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ছি একদম নিচে। এইটা একটা গুহা টাইপের, এই গুহার মধ্যে দিয়ে জলটা চলে যাচ্ছে। হিরো অফ মাই লাইফ ছবি দেওয়ার জন্য করছি। এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, এটা আর লেন্দি করলাম না। টাটা, আবার আপনাদের সাথে দেখা হবে।